ঘন জঙ্গলে দুই বন্ধু বানর একসাথে থাকত। তারা সবসময় একসাথে খেলত আর ফল খেত। একদিন তারা নদীর ধারে গেল। নদীর পানিতে এক ক্ষুধার্ত কুমির লুকিয়েছিল। এদিকে আয় বানর, তোর সাথে আমার কথা আছে। কি কথা রে কুমির? খুব সুস্বাদু খাবার আছে, এদিকে আয় না। সত্যি? লোভে পড়ে বানরটি তার বন্ধুকে প্রতারণা করল এবং কাছে চলে গেল। অন্য বানরটি কিছু বুঝতে পারছিল না। হঠাৎ কুমিরটি তাকে ধরতে এগিয়ে এলো। বুদ্ধি করে বানরটি দ্রুত গাছে লাফ দিল। সে কুমিরের হাত থেকে বাঁচল। বিশ্বাসঘাতক বানরটি লজ্জায় মাথা নিচু করল। সে বুঝতে পারল তার বড় ভুল হয়েছে। বন্ধুত্বে বিশ্বাস ভাঙা খুব বড় অপরাধ। বন্ধুত্ব সবসময় বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকে। বিশ্বাসঘাতকতা শেষ পর্যন্ত কষ্টই নিয়ে আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করুন এবং সেই সাথে নতুন